Hi everyone, today we are going camping. It's our US first camping trip and let's go. সো আমরা ক্যাম্প গ্রাউন্ডে চলে আসছি ড্রাইভ করে। সো ক্যাম্প গ্রাউন্ডে আসলে হচ্ছে পারমিট নিতে হয়, এই পারমিটটা ড্যাশবোর্ডে রাখা লাগে। আর এটা হচ্ছে আমাদের ক্যাম্প গ্রাউন্ড, মানে ক্যাম্পিং এরিয়া। আমরা ঢুকতেছি এখান থেকে। এইখানে হচ্ছে খুব সম্ভবত আমাদের ক্যাম্প। আমরা প্রবাবলি এদিকে কোথাও আসছি। এটা হচ্ছে ক্যাম্প গ্রাউন্ড এরিয়া। আমরা 30E ক্যাম্প গ্রাউন্ডটা নিয়েছি। 30E হচ্ছে এই কর্নারটা। সো রিভারের কাছে বেশ। এই যে এখান থেকে হচ্ছে অনলাইনে টিকিট পারচেস করতে হয়, তারপর ওদের ওখানে কাগজ থেকে ওগুলো ফিল আপ করে এটা রাখতে হয় এখানে। সো উই উইল গো ইনসাইড। চলে আসছে, এটা হচ্ছে আমাদের ক্যাম্প গ্রাউন্ড। তা আমরা এখন হচ্ছে টেন্ট ফেলবে। জায়েদ ভাইয়ারা ওই সাইডে ফেলবে, আমরা এই সাইডে ফেলবো। আর বিনিতা পুরো প্রেগনেন্ট, এর জন্য ওরা বাসায় চলে যাবে। আপনি প্রেগনেন্টদেরকে এসকর্ট করে বাসায় নিয়ে যাবেন। আমরা এখন টেন্ট করবো। বেশি না, আমরা ওটা সেট করছিলাম না, খুবই এটা অনেক ছোট হবে। আচ্ছা, এটা হচ্ছে মুখ কাটেন।
আমাদের টেন্ট টানানো শেষ। এই যে বিনীতা আপন এলাকায় চলে আসছে। এখন আমরা রিল স্টার্ট করবো কিছুক্ষণের মধ্যে। বাতাস হচ্ছে, তোরা ওই যে ওইটা খুলে দে। বিশ্বাস তো করবা না, সারা জীবন কইবা বিড়ি খান কেন, কিছু তো উপকার আছে। বিড়ি খাওয়া অনেক কাজে লাগছে, বিড়ি খাওয়া কাজে লাগছে। সিলাম এদিকে আগুনটা দিগাইছে, সিলাম এদিকে আগুনটা হয়ে গেছে। তোমাকে পছন্দ করছে। আমার সমস্যা আমি বলে দেব। সংসার আর আগুনও কেমন কেমন জায়গা থেকে লাগে না, তেল লাগে না, কিছু লাগে না, পানি দিয়ে আগুন জ্বলে লাগে। আগুন লেগে যায়। এই মশলাটা কিছুই তো নাই। মাছি আছে। ও হচ্ছে ইয়ে করে বাঁচতেছে না, স্প্রে দিয়ে বাঁচতেছে না। ফায়ার লগ নিয়ে আসলে এখানে ফায়ার ধরাতে পারো না। ফায়ার লগ বাইরে থেকে আনা নিষেধ, এখান থেকে কিনতে হয়। কি বাইরে থেকে আনা নিছে? গাছ তো আছে। মানে এটা এই ক্যাম্পিংটা যেটা তোমরা আসলে চুজ করছো অনেক বেটার প্লেস। এর চেয়েও একটা ওয়াইল্ড ক্যাম্পিং, মানে স্মরণীয় একটা ওয়াইল্ড ক্যাম্পিং আমরা করছিলাম, সেটা হচ্ছে খালুর গল্পের ঝুড়ি ফুলছে আইডাসকা স্টেট পার্কে। একটা ওয়াইল্ড ক্যাম্পিং পজিশন আমরা নিছি, সেখানে এরকম টেন্ট আনাইছি আমরা 10 জনের একটা 6 জনের দুইটা টেন্ট আনা আছে। 10 জন একটা 6 জনের ক্যাপাসিটি, দুইটা টেন্ট। একটা কাঠের ঘর ছিল যেখানে কোনো ইলেকট্রিসিটি ছিল না। এটা অ্যাকচুয়ালি ওয়াইল্ড, সুপার ওয়াইল্ড। এখন রাত্রেবেলা আমরা যে না সন্ধ্যা অন্ধকার হয়েছে, সাথে সাথে নামছে বৃষ্টি। তো আমরা সমস্যা লাগে। এখন আমরা ভয় আছে টেন্টে না পানি ঢুকতেছে, সেই ভয় তো পরে কথা। আমরা নিজেদেরকে সেভ করার জন্য আগে হচ্ছে কাঠের ঘরে ঢুকছি, এবং সেখানে ইলেকট্রিসিটি নাই। তারপর আমরা হচ্ছে গিয়ে ভূতের ভয় দেখানো শুরু করছি একজন। সাথে বাঞ্চ অফ লেডিস ছিল আমাদের সাথে, যারা খুব ইজিলি ভয় পাওয়া যায়। কোনো কি বৃদ্ধ মহিলা ছিল? না, বৃদ্ধ মহিলা ছিল না। এইটাই আর কি হয়েছে, মানে ওয়াইল্ড ক্যাম্পে। এই ক্যাম্পেইনটা ভালো, তোমাদের ইলেকট্রিসিটি ব্যবস্থা আছে, এখানে পার্কিং এর ব্যবস্থা আছে। এখানে কি হইতেছে? আমরা এখন বারবিকিউ করব, কয়লা ধরাইছি। ও, এটা কি বারবিকিউ পিট নিয়ে আসবো না? শুরু করে দাও তো এখানে আজকে প্রচুর চিল হবে, প্রচুর আমাদের খাবারের লিস্ট হবে। যে আমাদের কয়লা ধরে গেছে, আমরা এখন হচ্ছে তুমি সেদ্ধ করো, চিকেন দিয়ে দিচ্ছি। এটা বলা যাবে না, এটা সিক্রেট। আর হচ্ছে মাথার ভেতরে দাও, মাথার ভেতরে দাও। খুব মুলায়ম করে কিমে দিচ্ছে। কই দিবে? মাথার ভিতরে পাশা দিবে তো। ফিশটা এমনি মৃত, ফিশটা জীবিত থাকলে ফিশটা ঘুমায় যেত। স্পা করতেছে। হ্যাঁ, বারবিকিউ সসটা কই? কিসের মধ্যে? একটা জিপে ওই যে তেঁতুলের সসে। বাইক ট্রেলে যাচ্ছি। এটা হচ্ছে ক্যাম্প গ্রাউন্ড। আমি এখন ক্যাম্প গ্রাউন্ডের মধ্যে ট্রেলটা কভার করতে যাচ্ছি। এখানে একটা সাইক্লিং ট্রেল আছে। এই যে ট্রেল, মাসকোদা ট্রেল, বাফেলো রিভার স্টেট পার্ক। আমি শিওর না, লেফটে একটা ট্রেল গেছে, রাইটে একটা ট্রেল গেছে। আমি রাইট সাইড দিয়ে যাচ্ছি। মিনি সুপার হিরোস। আচ্ছা, রাইট সাইড দিয়ে আসলে এই দিক দিয়ে যেতে হইতো। এখন আবার ঘাস।
এখানে কিছু বসার জায়গা আছে, যে পাথর চেয়ার। Someone left a water bottle here. এখানে একটা ডিফারেন্ট রাস্তা গেছে ওদিকে। আই এম নট শিওর আমি ওদিকে যাবো কিনা। এদিকে গেলে খুব সম্ভবত ক্যাম্প গ্রাউন্ড। আচ্ছা, এদিকে গিয়ে দেখি। বাহ, ইট ওয়াজ ওয়ার্থ ইট। এদিকে আসা বেশ সুন্দর। এখানে যে পাখি উড়ে যাচ্ছে, this trail is going into the forest. Wow, steep climb. I think আমি এখান থেকে হেঁটে উঠবো। ট্রেল শেষ। ক্যাম্প গ্রাউন্ড হচ্ছে লেফট সাইডে। আমরা ক্যাম্প গ্রাউন্ডে ফেরত যাই। বলতেছে ক্যাম্প গ্রাউন্ড এদিকে, কিন্তু এদিকে তো রাস্তা বন্ধ। আমি মনে হয় রং সাইড দিয়ে আসছি। No worries, I have my phone. নেভিগেশন ঠিকমতো কাজ করছে না। ওকে, বলতেছে 6 মিনিট। ওকে,
উইচ এ ক্যাম্প গ্রাউন্ড। সো আমি জানি না আমি কোন দিক গেছি, কিন্তু আই এন্ডেড আপ ইন দ্য রং স্পট। মেবি আমি যে রাইট টার্নটা নিয়েছিলাম জঙ্গলের দিকে, রাইট টার্ন না নিয়ে লেফট টার্ন নিলে আই উড হ্যাভ এন্ডেড ইন দ্য অ্যাকচুয়াল ক্যাম্প গ্রাউন্ড। আমরা ডান দিকে থাকতেছি ক্যাম্প গ্রাউন্ডে, সোজা গেলে পিকনিক গ্রাউন্ড আছে, আমরা পরে পিকনিক গ্রাউন্ডটা ঘুরে আসতে পারি। রেজিস্টার্ড ক্যাম্পার্স অনলি। campground. সবাই অনেকে আরভি নিয়ে ক্যাম্পিং করতে আসছে, কেউ কেউ টেন্ট নিয়েও আসছে। আরভি নিয়ে ক্যাম্পিংটা বেশি পপুলার এদিকে। আরভি নিয়ে আসলে উইন্টারের মধ্যেও ক্যাম্পিং করা যায়, বাট টেন্টে ক্যাম্পিং করলে সামারটাই মানুষ প্রেফার করে। আর আমরা যে এরিয়াটাতে আছি নর্থ ডাকোটা, মিনেসোটা, এদেরতে উইন্টার টাইমটা সব থেকে বেশি। আজকে উইকেন্ড, তাই প্রচুর মানুষ ক্যাম্পিংয়ে আসছে। তারপর অনেক ক্যাম্পগ্রাউন্ড ফাঁকা আছে এখনও, ইদার এগুলো ফাঁকা আছে আজকে, অথবা আরও পরে মানুষ আসবে। আমরা যখন আসছি তখন এই গ্রাউন্ডগুলো অলমোস্ট খালি ছিল, এগুলোতে মানুষ ছিল না। এই যে আমরা আমাদের জোনে ফেরত চলে আসছি। আমরা কিন্তু একটা মাছ ভাগে পাই, বুঝছো? কিসের মাছ? আমাদের একটা মাছ আছে না ভাগের, মানে বারবিকিউ এখানে দিবেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা একটু পরে দেন, আগে ইয়েগুলো করি, সসেজগুলো করি। ওই যে ওই গাছের আশপাশে রাখ, থাকে না, এটা থাকে না, কইরা যায়। এটা ওই যে এখানে ইয়ার সাথে লাগানো রান্নি পাওয়া যাবে। একটু আমি যে করতেছি একটু ব্লগ টক করো। এই যে হচ্ছে এখন এই মুহূর্তে ব্লগ ইজ রানিং। তোমার কেমন? এখন স্কিওয়ার হচ্ছে, সি ফুড স্কিওয়ার্স। এটা কি খাবে? একটা দিলেই হইছে, আমাকে একটা এয়ার ফ্রায়ারে দিলেই। এই যে নাও, তোমাকে এয়ার ফ্রায়ারই তো এগুলা। হ্যাঁ, ঠিক আছে। যে আমাদের ফুড অলমোস্ট রেডি। তোমাকে মাথা দিলে তোমাকে তাহলে এটা দিলাম। একটু আগে ওয়ার্নিং দিচ্ছে যে বৃষ্টি হবে, বাট বৃষ্টি মনে হয় না হচ্ছে। আর এখানে হচ্ছে আমরা লগ জ্বালাবো, ক্যাম্প ফায়ার করবো। ক্যাম্প ফায়ারের জন্য যে লগ, সেই ফায়ার উড অলরেডি আমাদেরকে দিয়ে গেছে। যে আমাদের বেড রেডি। খেতে বসে পড়ছে, আর বৃষ্টি শুরু হয়েছে, তাদের খেতে হবে আর কি। আমরা এখন একটু খাওয়া দাওয়া করে হাঁটতে বেরোইছি। তুমি কি ব্লগ করছো? হ্যাঁ। তোমার চ্যানেলের নাম কি? আমার চ্যানেলের নাম শেয়ার হলে হ্যাঁ। একটা সার্টিন টাইগার থেকে দূরে গেলে তো ডিসকানেক্ট হয়ে যায়। হ্যাঁ, তো
গাড়িতে বলছে এটা যে ওয়েটিং ফর কানেকশন মানে ব্লুটুথ মানে ডিসকানেক্ট হয়ে গেছে বুঝছো। তখন আর ওদেরকে দেখতেও পাচ্ছি না, অনেক দূর ওদের মোবাইলের লাইট দেখা যাচ্ছিল, তারপরে লাইট দেখতে পাচ্ছি না। তারপরে 10 মিনিট 15 মিনিট হয়ে গেছে ওরা আসে না, ওদের কোনো সাইন নেই। তারপর মানে ওরা কি আরেকটা গাড়িতে? না, না, ওরা পায়ে হেঁটে, আমি আর বরফের লাইভ মধ্যে। আপু গাড়িতে বসে আছি, ওরা দেখতে গেছে যে ওখানে মানে ওয়াশরুমটা ভিতরে, কিন্তু ওখানে তো আইস ছিল না আর বরফ একদম। আর কিমিয়া হচ্ছে বিনীতাপুকে আমাদের প্রিভিয়াস ক্যাম্পিং এর কথা বলতেছে, বাট সেখানে আমরা ওয়াইল্ড ক্যাম্পিং করি নাই। আমরা উইন্টারের মধ্যে একটা লগে থাকছিলাম, ওটার একটা ইউটিউব ভিডিও আছে, আমি লিঙ্কটা দিয়ে দিব ইন দ্য ডিসক্রিপশন বক্স ইফ ইউ ওয়ান্ট টু ওয়াচ দ্যাট ভিডিও। এটা পন্ড এরিয়া, তো পন্ড এরিয়া কারেন্টলি এই সিজনের জন্য বন্ধ। এখানে আসলে গোসল টোসল করা যেত যদি ওপেন থাকতো। এটা হচ্ছে একটা পিকনিক এরিয়া। প্রচুর তুলা পড়ে আছে আর কি, পুরো মাঠ ভর্তি তুলা। এটা যেমন একটা বালিশ হবে যত তুলা হতে এখানে পারে, আছে। যা আছে সব কুড়াইলে একটা বালিশ হয়ে যেতে পারে। এবং বেশ না, ডাল পড়ে আছে তুলার, ওখান থেকে কিন্তু কালেক্ট করছি। কোনটা আমাকে দেখাও। ডাল তো উড়ে আসছে মানে গাছের মধ্যে থাকবে না কিছু? আই থিংক। আচ্ছা এইটাই আই থিংক পড়ে গেছে বলে দেখা যাচ্ছে না, সব পড়ে সব গেছে। পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ তুমি ধরে দেখো। ময়লা না না, তুলা দেখলাম অনেকদিন পর আমার এবং অনেক মোলায়েম এই যে তুলা। দেখো। এটা ক্রিম, তুমি ময়লা নিছো। ময়লা ছাড়া নিলে সব হবে পুরো অনেক। একটা বালিশ বানায় আছে সব। কোথায়? চলো যাই। না এটা মানে পাতা। হ্যাঁ এখানে তুমি একটা তোলো, সিঙ্গেল তোলা, এটা দাও আমাকে। রাইড ভাই সরেন। এখানে একটা অনেক সুন্দর আসছে, হাফ ছিল, নীলা হাফ ভাই করে দাও। বিনীতাপুর টেক কেয়ার করতেছে। এখানে আগে ইয়া ছবি তুলি। তুমি একটা তোলো আগে। হামিদ ভাই তার বউকে মিস করতেছে মনে হয়। খায়ার কাম পেলাম। এই যে একটা দম্পতি প্রেম করছে। ওয়াইড হাত ছাড়াও তো, ওয়াইড অ্যাঙ্গেল দিয়ে তুলবো খালি। হ্যাঁ ওটা কিন্তু নরমাল আরে একটা বাই। গ্রুপ ছবি তুলে পোর্ট্রেট তুলবো, দাঁড়ান। একটা গ্রুপ ছবি তুলে যাই। এরিয়াতে ফেরত চলে আসছি। ওয়াইড গন্ধ তুমি করা আরেকটু হয়। পিছাও তাহলে। এই এটার মধ্যে কি আরেকটু ফুল দিতে হবে? আজকে কি ইয়া না, মাত্র চাঁদ নাই কোনো? পূর্ণিমা। ক্যাম্প ফায়ার এর ধরানো আগে হয়েছে। একটা দেখি এত বড় একটা চাঁদ, এত বড় একটা চাঁদ। কতদিন আগে দেখছো? 5টা থেকে 6টা। ও ইয়ার বোতল বের করে। এখন হচ্ছে তোমার চা খাওয়া। এই যে আমরা তাঁবুর মধ্যে, তাঁবুর লাইট, এই যে আমাদের বেডিং। আমরা হচ্ছে কিমিয়া ছবি তুলতেছে। নাইটটা কিভাবে অফ করে? ওই পাশে হচ্ছে জায়েদ, লাবিবা। এই যে দেখো একটা ছবি তুলছি দেখো।
এই জায়গায় আমি আর কিমিয়া। সো আপনি এরকম আউট করে সি ইউ টুমরো মর্নিং। আর দেখো না এখানে আমরা উঠে গেছি আমার মেস নিচে। যে রাত্রে ভালোই বৃষ্টি কুয়াশা এগুলো পড়ছে, এখানে শিশির জমে আছে। যে এগুলো বরফ কালকে রাত্রে ফেলছে, এখনো গলে নাই। আমার ভালো ঠান্ডা ছিল রাত্রে। আমরা আগে আগে চলে যাচ্ছি। ওয়ার্ড তাবু খুলে ফেলতেছে। স্টার্টিং অফ দ্য এন্ড। শেষ। এটা অনেক ইজি করা, 5 মিনিট লাগে মানে উঠাতে আবার সেট করতে। কুয়াশায় সব কিছু ভিজে গেছে। বাসায় গিয়ে এগুলো ড্রাই করে তারপরে আমাদেরকে হচ্ছে প্যাক করে রাখতে হবে। শেষ। আমরা চলে যাচ্ছি। এই মানডে কাজ দেখে চলে যেতে হচ্ছে, আদারওয়াইজ আরেকদিন মানে আমরা আজকে সারাদিন ঘুরে তারপরে আফটার 4 PM চেক আউট করতে পারতাম। ইনশাল্লাহ নেক্সট টাইম যদি এরকম ক্যাম্প প্ল্যান করা হয় তাহলে একটা উইকেন্ডে অবশ্যই চেক আউট রাখতে হবে। আমরা কালকে এই পর্যন্ত আসছিলাম, তারপর ওইদিকে লাভি বাপু কি জানি দেখছে। কি দেখছে? কি দেখছে? জানি না, আগের মতো কিছু দেখছে নাকি। এই পার্কটা আমাদের বাসা খুবই কাছে, খুবই কাছে। 20 মিনিট 25 মিনিট। বিনীত আপুদের বাসার থেকেও কাছে পার্কটা। বাট এটা মিনেসোটা স্টেটে পড়ছে, ঠিক না? এটা কি ডিলওয়ার্থে পড়ছে? ডিলওয়ার্থ পার্ক করে আসতেছে।
Bye bye, Buffalo Wild River Park.